তখন হেলিকপ্টার ধর্ষণ হবে। আখি শোনো, কি হয়েছে? আখি আখি শোনো প্লিজ, কি হয়েছে? আমি তো জাস্ট সব করি, এটা তো কোনো গালি না। গালি তো তোর বাপেও দেয়। আখি আখি হ্যালো গাইজ, ওয়েলকাম টু মাই চ্যানেল এন্ড ওয়েলকাম টু মাই নিউ ভিডিও। তো কেমন আছো সবাই? খুব ভালো। ইদানিং ইউটিউব খুললে, ফেসবুক খুললে, টিকটক খুললেই শুধু এই মেয়ে। আসলে টিকটকে কে কখন ভাইরাল হয় কেউ বলতে পারে না। আর আমরা বাঙালিরা এমনই, যখন যাকে ভালো লাগে তখন তাকেই ভাইরাল করে দিই। সঠিক বলেছেন। এই মেয়ে যখন যা করবে, যখন যেখানে যাবে, উঠতে বসতে চলতে হাঁটতে সারাদিন শুধু টিকটক টিকটক আর টিকটক টিকটক ছাড়া যেন সে কিছুই বোঝে না। আর হুদাই খিলখিল করে হাসি। আমাদের দেশে যখন কেউ ভাইরাল হয় তখন সে নিজেকে সুপারস্টার মনে করে, আর কিছু বকচোদ মার্কে পাবলিক দাবি করে এ নাকি জাতির ক্রাশ। আমি বুঝি না এর মধ্যে ক্রাশ খাওয়ার মতো এমন কি আছে। তার হাসি, আচ্ছা ওয়েট, এখানে আবার এক বকচোদ পাবলিক কমেন্ট করছে আপনার হাসির প্রেমে পড়েছে। কেন রে ভাই, জীবনে কোনোদিন হাসি দেখিস নাই? আর যারা বলছে এ জাতির ক্রাশ, আমার মনে হয় এরা সারাদিন মেয়েদের ইনবক্সে নক দিয়ে যখন রিপ্লাই পায় না, তখন যাকে দেখে তখন তাকেই ক্রাশ ক্রাশ বলে হামল করতে থাকে। সঠিক বলেছেন। শুধু তাই না, এই ক্রাশ আবার টাকার অভাবে বাদাম বিক্রি করেও খায়। আপনারা দেখতেছেন আমি প্রায় আজকে 6 দিন ধরে ভিডিও মেক করতেছি না, কারণ আমার টিকটক আইডিটা হ্যাক করে ফেলছে গুগল। কিসে হ্যাক করছে? গুগল পাগল ছাগল লোক, কথা বলতে মানে কথা আটকে যায়। তার নাকামি এখানে শেষ না, এখানে সে থেমে থাকেনি। আমাদের সাবেক ভাইরাল ক্রিম আপার সাথেও টিকটক করছে। শুধু তাই না, তার বাড়িতেও গিয়েছে। ইয়াল্লা হাবিবি, কাম টু ক্রিম আপার বাড়ি। আমার বাসাতে কে এসেছে? কে? আকি এসেছে। উফ আমি দেখো আকি আমাকে খাইয়ে দিচ্ছে, কি মজা। এই আকির হাতে খেতে পেয়ে এমন মজা পাচ্ছে, আমার মনে হয় না সে জনি সিন্সকে বিয়ে করতে পারলে এত মজা পেত। আপনার বুদ্ধি ভালো। হঠাৎ করে আমার এক্সের কথা মনে পড়ে গেল। কেন? কারণ ওর চরিত্র ছিল। আচ্ছা বুঝলাম যে তার বিহেভিয়ার চরিত্র ছিল কুত্তার মতো, বাট আই হ্যাভ এ গভীর প্রশ্ন। তার চরিত্র যদি কুত্তার মতনই হবে তাহলে সে তারে পছন্দ করেছিল কেন? তার মানে এর দ্বারা এটাই বোঝা যায় যে এর চরিত্র কুত্তার থেকেও খারাপ। কোথায় তুমি? বাসায়। বাসায় বললি কেন? তুই বলবি তোমার মনে শালা আনরোমান্টিক। মানে এরকম নাকামি মার্কা ভিডিও করে কিছু বক্তব্যের মধ্যে জায়গা করে নেয় সে। শুধু তাই না, এরকম নাকামি করার জন্য ফাঁকে ফাঁকে বাসায় মারধরও খেয়ে থাকে সে। আরে তো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক মারো।